লা- আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন একটা পার্সেল ব্যাগ। এটা এসেছিল ফেনী থেকে। তো এটা আমি আহ, এটার এটার ভিতরে হচ্ছে হিটাচি ডাবল ডোরের ফ্রিজের ইনভার্টার সার্কিট। তো আমি এই সার্কিটটা রিপেয়ার করব এবং যারা কাজ করতে চান এই টাইপের তাদেরকে কিছু বেসিক ইনফরমেশন দিব। যারা এই টাইপের সার্কিটগুলোর কাজ করতে চান, মূলত এই সার্কিটগুলোর এসএমপিএস সাইডটা ম্যাক্সিমাম খারাপ হয়, খুবই কম খারাপ হয় ইনভার্টার সাইড। তবে আপনার এসএমপিএস সাইডটা যারা সিআরটি কাজ করেছেন, যারা সিআরটি এবং অনেক সিআরটির প্রতি খুবই অনেক দক্ষ, তারা কিন্তু এই এসএমপিএস সাইটগুলো খুব দ্রুত ভালো কাজ করতে পারবে। তো আমি বলবো যারা এসি এবং ফ্রিজের যেই সার্কিটগুলো আছে, মূলত এসএমপিএস সাইটটা খারাপ হয়, আপনারা এই সাইটগুলো খুবই অনায়াসে ঠিক করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন খুবই ফ্রেশ একটা সার্কিট, মনে হচ্ছে কিছুই হয় নাই। এখন একটু ক্লোজলি দেখলে আপনি দেখতে পাচ্ছেন যে ফ্রিজ বাস্ট হয়ে গেছে এবং এটার যে এসএমপিএস সাইডের আছে, এমনকি এটা যে স্টেপ ডাউন যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার পর্যন্ত প্রাইমারি এবং সেকেন্ডারি লুপ দুইটাই জ্বলে গেছে একেবারে। আমি মিটার দিয়ে কানেকশন খুঁজে দেখলাম, কানেকশন নেই। তো চাউলে চিন্তা করেন কী পরিমাণে এটার যে হাই ভোল্ট পেয়েছিল। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটা প্রোগ্রাম, এই দুইটা প্রোগ্রাম যদি খারাপ হয় তাহলে কিন্তু এই সার্কিট ঠিক হবে না। আর আপনারা আমি একটু খুলে দেখাচ্ছি ব্যাকপার্টটা, যেটা ট্রাই করেছিল অনেকে ঠিক করার জন্য, কিন্তু হয়নি, কারণ এটার চোপারটা আপনারা দেখতে পাচ্ছেন একটা ফুটে গেছে, কিন্তু বোঝা যায় না একেবারে। আইসি ফুটা, আইসি চেঞ্জ করতে হবে এবং স্টেপ ডাউন যে ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমারটা সহ চেঞ্জ করতে হবে। তো আপনারা যারা সিআরটির কাজ করেন, যারা পিসিবি সম্বন্ধে যথেষ্ট পরিমাণে অভিজ্ঞ, তারা কিন্তু খুবই সহজে কাজ করতে পারবেন এবং মিটার রিডিং যদি ভালো বোঝেন বা পার্টসের ভ্যালু যদি আপনি মিটার দিয়ে বের করতে পারেন, তারা অবশ্যই ভালো কাজ করতে পারবেন। আমি আশা রাখি। আমার ভিডিওটা ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে জুড়ে থাকুন।